সঙ্গীতশিল্পী পুতুলের ফেসবুক ওয়ালে করোনার এই সময়টাতে প্রায় প্রতিদিনই সচেতনতামূলক পোস্ট পাওয়া যায়। আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন তিনি। তার ওয়াল থেকে সংগৃহীত একটি গান আপনাদের জন্য। মৃত্যু ঘ্রাণে ছে আছে তোমার আমার চারিপাশ, শুনতে কে পাও কানটা পেতে আজ পৃথিবীর দীর্ঘ শ্বাস, যে পৃথিবী আগলে ছিল তোমায় মায়া জীবন, মৃত্যু শোকে পৃথিবীরাজ নিভৃত রক্ত খরণ, মৃত্যু ঘ্রাণে ছে আছে তোমার আমার চারিপাশ। এই গানটা আমার মায়ের ছোট্ট পুতুল শিরোনামের একটা গান, পুতুল গান দ্বিতীয় অ্যালবামে ছিল, কথা সুর কম্পোজিশন আমারই। মনে হলো সেই মিউজিক ট্র্যাকটার সঙ্গে এই মহামারী নিয়ে কিছু একটা লিখি, মনের ভাবগুলো জানাই। পাখিয়ার প্রজাপতির ছিল একই পৃথিবী, তোমার ছিল যেটুকু ঠিক সেটুকুই তাদের দাবি, মহামারী বুঝিয়ে দিল মানুষ কত তুচ্ছ হয়, ফুল পাখি আজ মুক্ত শুধু মানুষ তোমায় কে বাঁচায়। সবাই তো ঘর বন্দি, রেকর্ডিং স্টুডিওতে যাবার কোনো উপায় নেই, সৃষ্টিশীল কাজগুলো ঠিক যেভাবে করা উচিত যেভাবে করতে চাই তারও কোনো উপায় নেই, তাই পুরাতন একটা মিউজিক ট্র্যাকের সঙ্গে নতুন কথা। মোহু পাপে ডুবেছিলাম দম্ভ ছিল মন জুড়ে, আজ পৃথিবীর বাঁচে বাঁশি বিষাদের করুণ সুরে, স্রষ্টা দেখে মৃদু কেশে প্রকৃতির প্রতিশোধ, এবার যেন মানুষ তোমার মনে আসে পাপের বোধ। এবারের মতো যদি বেঁচে যাই তাহলে জীবনটাকে ঠিক যেভাবে সাজাতে ইচ্ছে করে ঠিক সেই কথাগুলো এবার বলেছি। এবার যদি মুক্তি মিলে বন্দি দশা যায় খুঁজে, আবার যদি ঘুরে দাঁড়াই চোখের নোনা জল মুছে, নতুন আলোয় শুদ্ধ হব প্রাণে যারা সব ভুলে, ধুলো পড়া মানবতার করব যতন মন খুলে। এই ঝড়ের পরে, এই বিধ্বস্ত পৃথিবীর পরে একটা নতুন ভোর নিশ্চয়ই আসবে, সে ভোরটাকে যেভাবে আহ্বান জানাতে চাই সে কথাগুলো বলেছি এভাবে। মহামারী ঝড়ের শেষে উঠবে এসে নতুন ভোর, খিলগুলো সব আলগা হবে খুলে যাবে সকল দোষ, সেই ছিলে গাওয়া হবে তোমার আমার প্রাণের গান, মৃত্যু গন্ধ ডুবে গিয়ে আসবে নাকি জীবন ঘ্রাণ, প্রাণের সাথে প্রাণ মিলিয়ে জাগবে আবার নতুন প্রাণ, সেদিনটাতে গাইব সবাই ভালোবাসার জয়গান, মৃত্যু গন্ধ ডুবে গিয়ে আসবে নাকি জীবন ঘ্রাণ।